প্রকৃতির অন্যতম সৌন্দর্য আকাশে উড়ে বেড়ানো রং বেরঙের নানা জাতের পাখি। নীল আকাশে ডানা মেলে এক ঝাঁক পাখি উড়তে দেখলে যেন মন জুড়িয়ে যায়। পাখি ছাড়া প্রকৃতি যেন একেবারেই বেমানান। অথচ মানুষের ফেলে দেয়া বিপুল পরিমাণ প্লাস্টিক সামগ্রী বিশ্বের জীববৈচিত্র্যকে মারাত্মক হুমকির দিকে ঠেলে দিয়েছে। আর এই ধরনের হুমকির মুখে পড়েছে পাখিরাও। বিশেষ করে অতিথি পাখিরা প্লাস্টিক দূষণের শিকার হচ্ছে সবচেয়ে বেশি। এর ফলে একদিকে মা অতিথি পাখিদের জীবন যেমন বিপন্ন হচ্ছে, তেমনি এদের সন্তানরাও মৃত্যুর কোলে ঢলে পড়ছে অকালে। প্লাস্টিক দূষণে হুমকির মুখে পড়েছে পুরো বিশ্ব। প্রতি বছর সারা বিশ্বে ৩০০ মিলিয়ন টনের বেশি প্লাস্টিক সামগ্রী মানুষের দৈনন্দিন কাজে ব্যবহার করা হয়। যেহেতু প্লাস্টিক বর্জ্য সহজে পচে না, তাই এগুলো বছরের পর বছর মাটিতে অপচনশীল অবস্থায় থেকে যায়। সমুদ্র সৈকতের প্রায় ৯০% পাখির পরিপাকতন্ত্রে প্লাস্টিক কণা পাওয়া গেছে। সম্প্রতি এক গবেষণায় এমন তথ্যই জানানো হয়েছে, প্রতি বছর প্রায় ১ মিলিয়ন সামুদ্রিক পাখি প্লাস্টিক দূষণের শিকার হচ্ছে এবং এভাবে চলতে থাকলে ২০৫০ সালে ৯৯% পাখির পেটে প্লাস্টিক কণা পাওয়া যাবে। সাধারণত প্লাস্টিকের ছোট ছোট টুকরা শ্যাওলাসহ পানিতে ভেসে থাকে। পাখিরা তাদের খাবার ভেবে এসব গিলে ফেলে। এসব প্লাস্টিক পাখির পরিপাকতন্ত্রে প্রবেশ করে পাকস্থলীর ক্ষতি করে, ফলে ধীরে ধীরে পাখিটি দুর্বল হয়ে শেষ পর্যন্ত মারা যায়। কেবল অ্যান্টার্কটিকা ছাড়া সব মহাদেশেই প্লাস্টিকের মধ্যে বাসা বাঁধছে পাখিরা। এমনকি প্লাস্টিকের মধ্যেই বিচরণ তাদের। ঘর বানাতে ব্যবহার করছে প্লাস্টিকের দড়ি, বড়শির সুতো, মাছ ধরার জালে ব্যবহৃত প্লাস্টিকের বেলুন কিংবা ফেলে দেয়া প্লাস্টিকের স্যান্ডেল। আসলে প্লাস্টিকের ফাঁদে আটকা পড়ছে তারা। ২০২০ সালের এপ্রিলে কানাডার একটি গাছে মাস্কের সঙ্গে আটকে একটি পাখি ঝুলছিল। ওই দৃশ্য পরে ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। বিশ্বের মানুষ খুব অল্প সময়ের মধ্যে পরিবেশের কতটা ক্ষতি করছে, এসব ছবিতে সেটিই ফুটে উঠেছে। আমাদের দৈনন্দিন জীবনে প্লাস্টিক সামগ্রীর ব্যবহার অনেক বেশি। বিশেষ করে প্লাস্টিক ব্যাগ, পানির বোতল সহ অন্যান্য সামগ্রী ওজনে কম এবং পরিবহনের সুবিধার কারণে দিন দিন এদের ব্যবহার ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। ব্যবহারের পর এসব প্লাস্টিক দ্রব্যাদি আবর্জনা হিসেবে ফেলে দেওয়ার কারণে জলজ ও স্থলজ পরিবেশ তীব্রভাবে দূষিত হচ্ছে। কোভিড মহামারীতে মানুষের ব্যবহার করা বিপুল পরিমাণ মাস্ক জমা হয়েছে পাখিদের বিচরণের জায়গাগুলোতে, আর সেগুলো দিয়ে বাসা বানাচ্ছে পাখিরা। এমনকি দেখা গেছে মাস্কের ফিতা তাদের গলা বা মুখে আটকে আছে। যেসব পাখিরা সামুদ্রিক শৈবাল, ডালপালা বা নলখাগড়া দিয়ে বাসা বানায়, তাদের বাসায় মানুষের ফেলে দেয়া প্লাস্টিকের বর্জ্য পাওয়ার সম্ভাবনা খুবই তীব্র। প্লাস্টিকের উপর আমাদের দৈনন্দিন জীবন অনেকাংশেই নির্ভরশীল। আমরা যদি প্লাস্টিক দিয়ে তৈরি জিনিসপত্রের ব্যবহার কমিয়ে শুধু বাঁশের টুথব্রাশ বা ক্যানভাস শপিং ব্যাগ ব্যবহার করতে শুরু করি, তাতে বিশ্বকে বাঁচাতে পারবো না। কারণ প্লাস্টিকের উৎপাদন এখন বিরাট শিল্প আর বাণিজ্যিক বিষয়। এক্ষেত্রে প্লাস্টিকের জিনিসপত্র ব্যবহারে আমাদের সচেতনতা বাড়াতে হবে। সেই সঙ্গে সরকারকেও যথাযথ নীতি বাস্তবায়ন করতে হবে। নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TVN 24 টেলিভিশন বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।